হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালোই আছেন। আর আমি আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। আর আমি আপনাদের সামনে একটি আজকে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওটির নাম দিয়েছি ছাগলের জ্বর সর্দি 24 ঘন্টায় ভালো করার জাদুকরি চিকিৎসা। হ্যালো ভিউয়ার্স, আপনারা অবশ্যই টপিকটি শুনে অবাক হয়ে গেছেন যে কিভাবে একটা ছাগলের 24 ঘন্টায় জ্বর সর্দি কাশি ভালো করা যায়, সেটা নিয়ে আজকের ভিডিওটা আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। তবে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আপনারা আমার ভিডিও যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনটা অন করে রাখবেন। ভিউয়ার্স, আমি এখন আসল পয়েন্টে আমি চলে যাই। আমার পয়েন্টটা হচ্ছে আজকের যে কিভাবে একটা ছাগলের বা জ্বরের কাশি এবং সর্দি 24 ঘন্টায় ভালো করা যায়, সেটার জাদুকরি একটা টিপস আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। ছাগলের জ্বর সর্দি কাশি হওয়ার লক্ষণগুলো আগে আমার জানতে হবে, যে আমি যে একটা ছাগলের কিভাবে আমি ট্রিটমেন্ট দেবো, সেই ট্রিটমেন্টটা তো করার আগে আমাদেরকে অবশ্যই যে জানতে হবে যে ছাগলটার কি সর্দি জ্বর এবং কাশিতে কী কী লক্ষণ দেখলে আমরা এই ট্রিটমেন্টগুলো করতে যাবো। সেই জন্য আমি আজকে লক্ষণসমূহ আপনাদের সামনে তুলে ধরতে চাই। 1 নম্বর হচ্ছে ছাগলের নাকে কি থাকবে, যদি সর্দি হয় তাহলে সর্দি থাকবে, এবং কাশি হলে কি থাকবে, কাশি মাঝে মাঝে কাশি দিয়ে থাকবে, এবং কাশি দেওয়ার পরে সে ঝিম মারে এক জায়গায় দাঁড়িয়ে থাকবে। বডি টেম্পারেচার অবশ্যই তার, যদি আমরা মাপে দেখি তাহলে তার যখন আমরা মিটার দিয়ে মাপে দেখবো যে জ্বরটা কত আছে, সেখানে দেখবো আমরা অবশ্যই 100 থেকে 105-এর মধ্যে থাকবে। আর সবথেকে ভালো একটা উপায় হচ্ছে কি, আমাদের যখন একটা ছাগলের এই সমস্যাগুলো দেখা যাবে, তখন আমাদের গায়ের লোমগুলা দেখতে হবে। যদি জ্বর থাকে তাহলে অবশ্যই জ্বরের মেইন ইয়ে হচ্ছে যে তার শরীরে গায়ের লোমগুলা দাঁড়িয়ে থাকবে। এবং কাশি হলে কী করবে, কাশির যে মেইন সমস্যাটা সেটা যখন দিবে তখন ছাগলটা সে এক জায়গায় ঝিম মারিয়ে দাঁড়িয়ে থাকবে। তখন মনে করবো যে ও বাবা, এটা ছাগল কী হইলো আমাদের, যে এক জায়গায় ঝিম মারে দাঁড়িয়ে থাকতেছে, এবং সে দিন দিন দুর্বল হয়ে যাবে। এটাও একটা বাহ্যিক লক্ষণ আমরা দেখে বুঝবো। আচ্ছা, এই ধরনের যদি সমস্যাগুলো হয় তাহলে আমরা কিভাবে এটার চিকিৎসা দিব? চিকিৎসাটা হচ্ছে আমরা ট্যাবলেট একটা এইচভেট বডি ওয়েটের 10 কেজি বডি ওয়েটের জন্য একটি দিনে 3 বার এভাবে 3 দিন আমরা খাইয়ে দিব। কলার পাতা দিয়ে ভালো করে গুঁড়া করে নিয়ে কলার পাতা দিয়ে আমি ছাগলকে খাইয়ে দিব, অথবা পানি দিব আপনারা খাইয়ে দেবেন। তবে সতর্ক থাকতে হবে যে শ্বাসনালীতে যেন কোনোভাবে না যায় পানি বা ওষুধ মিশ্রিত পানিটা। আচ্ছা, এবার আমি যে গেল আমার জ্বরের ট্রিটমেন্ট আমি দিলাম, এখন এখানে আমি কিছু অ্যান্টিবায়োটিক ইউজ করবো। আর অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশনগুলো ইউজ করার পূর্ব শর্ত হচ্ছে আমাদের এখানে যে কোনো অ্যান্টিবায়োটিক আমরা ইউজ করি, সেটার জন্য আমাদের অবশ্যই অ্যান্টিহিস্টামিন নামে একটা ইঞ্জেকশন আছে। সেটা আমাদের বডি ওয়েট 10 কেজি বডি ওয়েটের জন্য 1 ml হিসাবে আমরা গভীর মাংসে দিয়ে দিব সর্বপ্রথম। তারপরে 2 নাম্বার হচ্ছে আমরা একটা অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন আমাদের বেশ কয়েকটা আছে, তবে আমি এখানে 2টাই সাজেস্ট করবো। আপনারা সর্বপ্রথম আগে আগম্যান ভেট অথবা জেন্টামাইসিন ভেট, এইটা 10 কেজি বডি ওয়েটের জন্য 1 ml গভীর মাংসে দিনে একবার এভাবে 3 দিন দিয়ে দেবেন। আরেকটা ইঞ্জেকশনের কথা বলতেছি, আমি এখানে 2টা ইঞ্জেকশন বললাম, আপনারা জেন্টামাইসিন অথবা আগম্যান ভেট যে কোনো একটা ইঞ্জেকশন, 2টার ভিতর যে কোনো একটা ইঞ্জেকশন নেবেন। আর একটা আমি বলতেছি অক্সিটেট্রাসাইক্লিন নামে একটা ইঞ্জেকশন আছে। আপনারা 3টা ইঞ্জেকশনের নাম বলতেছি আমি এখানে। 3টার ভিতর আপনার যে কোনো একটা ইঞ্জেকশন আপনার 10 কেজি বডি ওয়েটের জন্য 1 ml হিসাবে আপনি গভীর মাংসে ছাগলের দিয়ে দিবেন। এটা কি দেবো আমরা, এটা দিনে 3 বার দিনে একবার এভাবে আমি 3 দিন দিয়ে দিব। একসঙ্গে আমি দিনে 3 দিন, মানে দিনে 3 বার দেওয়া যাবে না, এটা আমাদের 3 দিন দিতে হবে। দিনে একবার করে 1 ml হিসাবে আমরা দিয়ে দিব। এতে আমাদের ছাগলটার যে বিভিন্ন যে রোগ, আরও কোনো যদি রোগ বালাই থেকে যায় আর কি, তাহলে ছাগলটার আর কোনো সমস্যা থাকবে না। কারণ এই ইঞ্জেকশনটা, অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশনটা যখন দিবেন আপনার, আমি 24 ঘন্টায় বলছি, ওখানে 24 ঘন্টাও লাগবে না আপনার। দেখবেন যে 10 থেকে 12 ঘন্টা হলে আপনার নাকের সর্দি এবং জ্বর এবং কাশি সে আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে। কারণ কি, এই ওষুধটা আমার পরীক্ষিত। আমি আমার ছাগলকে আমি নিজেই বাসায় গেছি, একবার বাসায় যাই, আমি দেখি যে আমার ছাগলের কাশি এবং নাকে প্রচুর পরিমাণ সর্দি ছিল, এবং তার জ্বরটা ছিল খুব কম ছিল। তবে আমি কি করলাম, একটা জেন্টামাইসিন ইঞ্জেকশন নিয়ে আসলাম, নিয়ে আসে আমি 1 ml 1 ml আমি গভীর মাংসে দিয়ে দিচ্ছি, এবং সাথে একটা কি অ্যান্টিহিস্টামিন রেনাসিন ভেট আমার সবসময় বাসায় থাকে, সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে
আমি সকাল ৯টার দিকে দিছি, আমি বিকাল ৪টার দিকে দেখি যে নাকটা আমি যখন দিই তখন নাকটা ভালো করে পরিষ্কার করে দিয়েছিলাম। দেওয়ার পরে আবার ১০টা তো বললাম ১২টার দিকে যাই আরেকবার নাকটা পরিষ্কার করে দিয়ে আসি। যখন এই ইঞ্জেকশন দুটা দিলাম বিকালে ৪টা বা ৪:৩০টার দিকে যাই দেখি যে নাকে আর কোনো সর্দি আসেনি এবং জ্বরটা 100% চলে গেছে এবং সে খাইতে ধরছে। আগে তো এক জায়গায় ঝিম মারে থাকতো, এখন আর ওই প্রবলেমটা নেই। তাহলে আপনারা বুঝতেই পারতেছেন যে ওষুধটা আসলে কতটা অত্যন্ত জরুরি ছিল ছাগলটির জন্য। আর আপনারা ভিউয়ার্স যদি এই ধরনের সমস্যাগুলো দেখে থাকেন, যেমন জ্বর, সর্দি এবং কাশি ৩টা যদি একসঙ্গে দেখা যায়, তাহলে আপনারা জ্বরের ওষুধটা এসব্যাট এটা খাওয়াই দিবেন। এটা খাওয়ার পরে আপনি একটি করে ট্যাবলেট খাওয়াবেন। তবে এই ট্যাবলেটটা খাওয়ার পর আপনি দিনে ৩টা খাওয়াবেন। এভাবে আমরা ৩ দিন খাওয়াইতে থাকবো। কিন্তু আমার ২৪ ঘন্টায় আমার বলছি আমি ২৪ ঘন্টায় আপনার জ্বর, সর্দি, কাশি চলে গেল। কিন্তু আপনি কি ওষুধ না ৩ দিন পর্যন্ত, কারণ তার বডিতে অ্যান্টিবডি উৎপাদন করার জন্য ৩ দিন পর্যন্ত আমাদের চালিয়ে যেতে হবে। তবে ভিউয়ার্স এভাবে যদি আপনি জেন্টামাইসিন বা আপনার আগমেন্টেড প্লাস অক্সিটেট্রাসাইক্লিন এই ৩টা ইনজেকশনের যে কোনো একটি ইনজেকশন আপনি ১০ কেজি বডির জন্য 1 ml হিসাবে গভীর মাংসে দিয়ে দিবেন এবং সাথে একটা অ্যান্টিহিস্টামিন দিয়ে দিবেন 1 ml হিসাবে আপনার ১০ কেজি বডি ওয়েটের জন্য। এভাবে যদি আমরা দিয়ে থাকি তাহলে খামারি ভাইরা এবং পারিবারিক পর্যায়ে যদি কোনো কারো ছাগল এই ধরনের প্রবলেম হয়ে থাকে, আপনারা ইনজেকশনটা কীভাবে করবেন, আমরা যে রানের পিছনে ছাগলটা একটু আলোক করে উপরের দিকে ধরে জাঙ্গের ওইখানে ওই 1 সেম ইনজেকশনটা ভিতরে সুইচটা ঢুকাই দিয়ে আমরা কি করব সেখানে পুশ করে দেব। পুশ করে দিলে কি করবে, তার গভীর মাংসে যাবে। গভীর মাংসতে আমরা আমি যে ইনজেকশনটা বলছি দুইটাই কিন্তু গভীর মাংসে দিতে হবে। আপনার রেনাসিন ভেটটা হোক, জেন্ডামাইসিন বা আগমেন্টেড প্লাস অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের যে 3টা ইনজেকশন আমি বলছি, এই ট্রেড নাম প্লাস আপনার অক্সিটেট্রাসাইক্লিন অক্সিভেট গ্রুপের অক্সিটেট্রাসাইক্লিন আমি এখানে সব ট্রেড নাম বলছি আপনাদের সামনে। যে জেন্টামাইসিনটা বলছি এটা ট্রেড নেম বলতেছি। আপনার দোকানে যে জেন্টামাইসিন অথবা আগমেন্টেড বা অক্সিটেট্রাসাইক্লিন বললে আপনাদেরকে দিয়ে দিবে। তো এটা গ্রুপগুলো আমি বলছি অক্সিভেট গ্রুপের অক্সিটেট্রাসাইক্লিনটা। এই জন্য আমি অক্সিটেট্রাসাইক্লিন যদি আপনার বড় নাম না বলতে পারেন তাহলে আপনি যাই শুধু খালি অক্সিভেট গ্রুপের বললেই আপনাকে যে কোনো ভেটেরিনারি ওষুধ দোকানে আপনাদেরকে ওষুধটা দিয়ে দিবে। আশা করি ভিউয়ার্স আপনারা যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে এইভাবে যদি আপনি আপনার ছাগলকে ট্রিটমেন্টটি দিয়ে দেন, তবে আমি আশা করি ২৪ ঘন্টা না, আপনার ১০ থেকে ১২ ঘন্টার মধ্যে আপনার ছাগলের জ্বর, সর্দি, কাশি সব রিমুভ হয়ে যাবে। ভিউয়ার্স আপনি আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আর যদি আমার ভিডিওটি নতুন দেখে থাকেন নতুন হিসাবে, তাহলে আমার সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অল নোটিফিকেশন করে রাখবেন। কারণ কি পরবর্তী ভিডিওগুলো যখন আমি ছাড়বো সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।